একসময় নদী জুড়ে রঙিন পালের দৃশ্য চোখ জুড়াতো, যা এখন স্মৃতিতে পরিণত হলো কবিতার ছন্দে আজও ভাষ্য। পালতোলা নৌকা নিয়ে কবিরা অনেক রকম কবিতা লিখেছেন। পালতোলা নৌকা বাংলার নদীমাতৃক সংস্কৃতির এক জীবন্ত প্রতীক, যা বাতাসের তালে নদী বা বিলের বুকে ভেসে চলে। কবিরা একে জীবন্তরী স্মৃতি বা রোমান্টিকতার রূপক হিসেবে দেখেন। তাই তো কবি লিখেছেন, কালো মেঘের ছায়ায় নদী, শান্ত জলের বুক, পালতোলা ওই নৌকায় চলে পাখি সোনার বুক। বাতাসে পাল পত পত, মাঝির ভাটিয়ালি গান, রঙিন পাখির স্বপ্ন নিয়ে মাথার ফুল। নদীমাতা বাংলার গায়ে স্মৃতিরীয় রূপ, যান্ত্রিক সব চাপনে আজ লুকাতে তবু আজকে পালের ছবি মনের চারপাশে, পালতোলা সেই নৌকাখানি আমার গানে হাসে। এই কবিতাটি আবহমান বাংলার নদী ও পালতোলা নৌকার ঐতিহ্যকে ধরেছে। তার বিশুদ্ধতার দিকে পালতোলা নৌকা হারিয়ে গেলেও কিন্তু বাঙালির মনে পড়ে তীব্র ভালোবাসার প্রতীক হিসেবে আজও বেঁচে আছে। আমাদের নদীমাতৃক দেশ সময় বলা হতো, এখনো যদিও বা অনেক নদীটা করতে দেশে চলে গেছে, সমুদ্র দখলদার আছে, যার কারণেই তো এখন আমাদের জন্য অবহেলিত হতে হয়। এগুলো তো আমাদের উপর, আমরা যে নদী দখল করে ফেলতেছে, সাথে পানির যে স্রোত প্রবাহ সেটা বন্ধ করে দিচ্ছে। তাই তো প্রকৃতি তো আর বছরে প্রকৃতি আর প্রকৃতির নিয়মেই চলতেছে, যার কারণে ওরা ওদের নিয়মে চলতে গিয়ে বাধা হয়ে দাঁড়াচ্ছে। মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষেরা আন্তর্জাতিক মানুষেরা বেশি ক্ষতিগ্রস্ত হয়।